हेलो व्यूअर्स, आज हमें ए लाइव क्लासे अपना देख के देखा बो कि भावे आपने एक डाटा एंट्री पोर्टफोलियो तैयारी कर बन आप वार फाइवर एवं freelancer.com में आपने एक पोर्टफोलियो टी व्यवहार कर बन। तो वीडियो टी शुरू करने आगे हमारे एक रिक्वेस्ट थक पे जरा हमारे सैलरी नोटों वीडियो देखें तारा आमार चैनल सब्सक्राइब कर बन एवं पास तक के बेल बारे टॉन कर दी बन। तो देखो आमादर के बाहरे एक टी एसएमएस कोर्स है, देखो ठीक ये रुको में एसएमएस कोर बे। तो देखो क्यों भावे तारा लेख बे डाटा एंट्री कास दिवे आपन आदर के लेखे। तो देखो एक हने लेखे दिवे ये रुको में लेखे दिवे डिस्क्रिप्शन। तो आई एम लुकिंग फॉर ए पर्सन टू बिल्ड ए कॉन्टैक्ट लिस्ट ऑफ स्टूडेंट एजेंसीज इन Chicago Alliance. I need to have agency name, website address, city, state, zip code, contact email and phone number for the agency. तो देखो ना हमारे खाने बाहर लिख सकी जे जे आमी Chicago ते restaurant देर संक्षिप्त तालिका अनुसंधान करार्जन एक जन व्यक्ति अनुसंधान करसि। आई नीड टू हैव एजेंसि हमार एजेंसि नाम थका प्रयोजन दरकार वेबसाइट एड्रेस मैं वेबसाइट एड्रेस सिटी स्टेट जिप कोड कन्टैक्ट इमेल एंड फोन नम्बर। तो बहरे हमारे का चाचे जो एजेंसि नाम वेबसाइट लिंक एड्रेस सिटी एवं स्टेट जिप कोड कॉन्टैक्ट ईमेल एंड फोन नम्बर ये इनफॉरमेशन गुलो बायर आमादेर कासे चाच्छे। तो आमी आमार ये इनफॉरमेशन गुलो तैरी करार जोन्नो बा डाटा एंट्री जोन्नो आमार एकटी एक्सेल शीट एक्सेल आमार ओपेन करते होबे। तो आमी देखुन आमी आगे थेके आमी एक्सेल आमी ओपेन करे राखछि। तो देखुन आमी आमार एक्सेल टी ओपेन करे राखछि। देखो हमें एक्सेल टी ओपन करार पर हमें ये एखे मिनिमाइज करब मिनिमाइज कर चले जाब गूगले। तो आप गूगल गूगल थे बाहर स्टेक्शन अनुसारे स्टेक्शन अनुसारे हलो डाटा एंट्री करब। तो देखो Chicago Alliance एर रेस्टुरेंटर इनफरमेशन लोर जो हमें एखे yellowpages.com जाब जे देखो एखे हमार गूगले चले आस रियल येलो पेजेस। तो आमी एखे क्लिक करब क्लिक करार पर देखो आमार एखे चले आस। तो आमाके बाया चाहसे जे रेस्टुरेंटर लिस्ट रेस्टुरेंट एजेंसि नाम रेस्टुरेंट। तो आमी एखे रेस्टुरेंट क्लिक कर लाम आमी एखे रेस्टुरेंट लिखब RES लास्ट टाइम RES दीब। तपर देखो हमारे रेस्टुरेंट चले आसने क्लिक कर ल्लिक कर देखो हमारे अलरेडी Chicago Alliance छो। देखो हमारे लोकेशन टी दुआई रही है Chicago Alliance। तो लिस्ट कर देखी एन एक्सेल शीटी सजा। तो सजानों जो बायर की चाहसे प्रथम चाहिए एजेंसि नेम। तो एखे लिखब एजेंसी नेम लिखब लिखे पर कि चाहसे बारे तरह चाहिए वेबसाइट लिंक। तो वेबसाइट लिखब वेबसाइट हमें लिंक लिखते पाई ना लिखते पाई। तो लिंक लिखल ना लिखब ना हमें एरपर जैसे कि एड्रेस। तो हमें एड्रेस लिखब एड्रेस एखे लिखब जे कि चाहिए हमें आबार देखब बायर इंस्ट्रक्शन अनुसारे हमारे ये सजाते हो। तो आबार ओपन करब ओपन करब देखो चाहिए कि वेबसाइट एड्रेस सिटी सिटी स्टेट जिप कोड। तो एखन आमी
economy এখানে লিখব সিটি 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 লিখব সিটি লেখার পর আমি সিটি লিখব লেখার পর আমি সিটি স্টেট জিপ কোড সিটি স্টেট জিপ কোড তো আমি এখানে সিটি লিখছি এখন আমি জিপ কোডটি লিখব সিটি জিপ কোড জিপ কোড জিপ কোড এখন আমি এখানে লিখব যে ইমেল ইমেল আইডি তো আমি এখানে ইমেল আইডিটি লিখব ইমেল ইমেল এবং এখানে আমি লিখব ফোন নাম্বার তো দেখুন আমি এখানে লিখব ফোন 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 নাম্বার দেখুন আমার এখানে এক্সেল শীটে এসে দেখুন আমার বাইরের নির্দেশনা অনুযায়ী আমার আমার একটি এক্সেল শীটের হেডলাইন আমি তৈরি করছি তো এখন আমি এটি আমি একটু বড় করব তো আমি এটি একটু বড় করতে যাচ্ছি আমি একটু বড় করলাম এটিও আমি একটু বড় করব এটিও আমি বড় করব তো এটিও আমার বড় করব জিম কোডটি আমি একটু বড় করলাম সম্পূর্ণ টেনে টেনে আপনি এভাবে বড় করে নেবেন যাতে দেখতে সুন্দর লাগে অনেকটা যেন সুন্দর লাগে দেখতে এই কারণে আমি সুন্দর করার জন্য আমি এই কাজটি করতেছি এরপর আমার অ্যাড্রেস অ্যাড্রেসটা অনেক বড় হবে তাই আমি অ্যাড্রেসটি একটু বড় করে নিলাম এরপর সিটি সিটি ছোট ফোন নাম্বার জিম কোড সিটিটি আমি একটু বড় করলাম আর একটু বড় করে নিলাম দেখুন আপনার এমনভাবে এক্সেল সিটি তৈরি করতে হবে পোর্টফোলিওর জন্য দেখুন আমার একদম এই পুরোটাই আমাদের ডাব করতে হবে তো দেখুন আমি এখন এটি আমি একটু কালারিং করে দিতে যাচ্ছি প্রথম আমি কালার করে দেব কালার আমি করে দিলাম এই কালারটি করে দিলাম এখন আমি একে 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 ডাটা ইনপুট করব তো আমি আবার চলে যাব যেই আমি আবার চলে যাব ইলো পেজেসে চলে যাব তো দেখুন এখন আমি এখানে ডাটা কালেক্ট করব তো দেখুন আমার এখানে রয়েছে কি তো আমি এটি কপি করব কপি করে আমি এক্সেল শীট ওপেন করব আমার এক্সেল শীটে যাব এজি এজেন্সি নেম আমি এখানে কপি করে দিয়ে আমি এখন আমার ওয়েবসাইট লিংক লাগবে তো আমি চলে যাব ওয়েবসাইট লিংক কপি করে আমি আবার চলে যাব এক্সেল শীটে আসলাম সে আমি এখানে ওয়েবসাইট লিংক পেস্ট করে দিলাম পেস্ট করে দিয়ে এখন আমার লাগবে অ্যাড্রেস আমি আমার অ্যাড্রেসটি নেব আমি অ্যাড্রেসটি নেওয়ার জন্য দেখুন আমার এখানে অ্যাড্রেস হলো এটি আমি এটি কপি করে আমি আবার চলে আসলাম এসে আমি এখানে জাস্ট পেস্ট করে দিয়ে আমি এখানে সিটি হলো শিকাগো তো আমি আবার এখানে আসলাম
এসে আমি এই যে শিকাগো লেখা রয়েছে দেখুন আমার আমি শিকাগোটি আমি এটি কপি করলাম কপি করে আমি এখানে আসলাম এবং আমি এখানে শিকাগো দেব দেখুন আমি এখানে পেস্ট করে দিব পেস্ট করে দিলাম আমার এখানে আরেকটি ইয়াটা লেখা যেতে পারে যে স্টেট তো আমি এখানে স্টেটটা লিখে দিব স্টেট না বাইরে যেটি চেয়েছে আমরা সেটি লিখে দিই লিখে দিয়ে রাখব তো আমার এখানে শিকাগো সিটি চাই সিটি এখন আমি এখানে শিকাগো এখন আমি যাব দেখুন আমি স্টেট চেয়েছে তো আমি স্টেটটি লিখে দিতে হবে অবশ্যই আমার বাই মিস্টেক হয়ে গিয়েছে তো আমি এখানে স্টেট লিখব স্টেট স্টেট আবার আমি যে দেখব যে আমার কোনো খারাপ পড়ছে কিনা আমরা এই কাজটি করব অনেক ভেবেচিন্তে অনেক সুন্দরভাবে করব আমরা যেহেতু আমাদের পোর্টফোলিওর জন্য তৈরি করছি সেই কারণে খুবই মনোযোগ সহকারে করবেন আমি আমার এখন দেখব আমার আসলে বাইরে ইনস্ট্রাকশন অনুসারে ঠিক আছে কিনা নেই আমি এটি আসলে কেটে দিব আগে এটি ইমেলটি ইমেলটি আমি কেটে দিয়ে আমি এখানে লিখব যে জিপ কোড দেখুন আমি এখানে জিপ জিপ কোড আমি লিখলাম জিপ জিপ কোড জিপ কোড জিপ কোড লিখলাম এখন আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিব দেখুন আমার যে আমার এখানে জিপ কোড আমার এখানে ইমেল অ্যাড্রেসটি লিখব আচ্ছা আমি এখানে লিখি ইমেল অ্যাড্রেস আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখব যেহেতু বাইরে সর্বশেষ সর্বশেষে ফোন নাম্বার চাইছে তো আমি সর্বশেষে ফোন নাম্বার দিব ইমেল দিলাম এবং আমি সর্বশেষে দিব ফোন নাম্বার ফোন নাম্বার ফোন নাম্বার ফোন নাম্বার দেখুন আমার এখানে ফর্মটি পূর্ণ করা সম্পূর্ণ হয়েছে এখন আমি এখন আমি সম্পূর্ণটা একটু ছোট ছোট করে দিব আমার দেখুন চলে আসছে তো আমি এখন এখানে আমার একটি কমপ্লিট হয়নি এখানে স্টেট আমার এখানে স্টেটটি লিখতে হবে তো আমি স্টেটটি লেখা হয়নি এস টি এ টি ই স্টেট লিখলাম এখন আমি আমার স্টেটটি দিয়ে দিব আমি স্টেটটি দিয়ে আমি চলে গেলাম যে এখানে স্টেট হচ্ছে এলিয়েন্স আই এলিয়েন্স এবং আমি এখন আমি জিম কোডটি দিব তো জিম কোডটি জিম কোড তোলার কারণে আমি আবার চলে আসলাম এলো পেজেস এসে এই যে লেখাটি রয়েছে এটি হলো জিম কোড কপি করলাম কপি করে আমি চলে যাব আবার এক্সেলে এক্সেলে যে এই যে জিম কোডটি রয়েছে জিম কোডে আমি এখানে জাস্ট পেস্ট করে দিব পেস্ট করে দেওয়ার পর আমি ইমেল অ্যাড্রেসে যাব ইমেল অ্যাড্রেসটিতে দেওয়ার জন্য আমি আমি আবার চলে যাব এলো পেজে দেখুন এই এটি আমি কপি করব ইমেল অ্যাড্রেসটি কপি করব কপি করে আমি চলে যাব দেখো আমার এখানে জাস্ট আমি ক্লিক করব ক্লিক করে পেস্ট করে দিব পেস্ট করে দিয়ে ফোন নাম্বার ফোন নাম্বার
ফোন নাম্বার এই ফোন নাম্বারটি আমি কপি করব। কপি করে এক্সেল শীটে আসলাম। এসে আমি এখানে জাস্ট পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এভাবে আমরা একদম এই পুরো স্ক্রিনটাই আমরা পূর্ণ করব। তো আমি আবার চলে যাব, এখন আমি ব্যাকে আসবো। ব্যাকে এসে দেখুন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটি এটি আমরা কপি করব। এটি আমরা কপি করব। কপি করে আবার আমরা এক্সেল শীটে যাব। এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমার ওয়েবসাইট লিঙ্কটি প্রয়োজন। এখন আমরা ওয়েবসাইট লিঙ্কটি কপি করব। ওয়েবসাইট লিঙ্কটি কপি করলাম। কপি করে আমি আবার এক্সেল শীটে যাব। ক্লিক করলাম। ক্লিক করে আমি এখানে কপি করে দেব। আমি আবার চলে যাব ওয়েবসাইটে, যে আমার পরবর্তীতে দরকার হচ্ছে আমার হচ্ছে এই অ্যাড্রেসটি দরকার। তো আমি অ্যাড্রেসটি কপি করব। অ্যাড্রেসটি কপি করব। অ্যাড্রেসটি কপি করে আমি জাস্ট এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমার এখন হলো এই যে শিকাগো শিকাগো রয়েছে। তো আমি আমি শিকাগোটা দেখুন বন্ধুরা, আমার এখানে সিটি একদম শিকাগো শিকাগোই। আমি এখানে সম্পূর্ণটাই আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন আমি এখানে 20 পর্যন্ত 21 পর্যন্ত করে দিচ্ছি। এটি এটি আমাদের বারবার লিখতে হবে না। তো দেখুন আমার এটি কমপ্লিট হয়েছে। তো আমি এখন জাস্ট এই সম্পূর্ণ নিব। আমি এখন জিম কোডটি নিব। তো আমি আবার ওয়েবসাইটে আসলাম। এসে আমি জিম কোডটি আমি করলাম। করে আমি আবার আসলাম। এসে যে জিম কোডটি রয়েছে আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। আমাকে এটি দেখতে খারাপ লাগতেছে, তো আমি এখানে করে দিলাম। আমি এটিও করে দিলাম। এখন আমি আবার আসলাম। এসে আমার ইমেল ইমেল লাগবে। তো আমি ইমেল ইমেল আমি কপি করলাম। কপি করে আমি আবার এক্সেল শীটে যাব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দিলাম। এখন আমার ফোন নাম্বার প্রয়োজন। তো আমি আবার ওয়েবসাইটে গেলাম, যে আমি এটি কপি করব। কপি করার পর দেখুন আমি এখানে আমি আবার চলে যাব এক্সেল এক্সেল শীটে যাব, যে আমি এটি ফোন নাম্বারটি কপি করে দেব। ক্লিক করে দিলাম। পেস্ট করে দিয়ে আমি আমি আবার চলে যাব ওয়েবসাইটে। তারপর আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমি এই যে এখন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট আমি এটি কপি করব। জাস্ট আমি এটি কপি করলাম। কপি করে আমি চলে যাব এক্সেল শীটে। এক্সেল শীটে দিয়ে আমি জাস্ট এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমার লিঙ্ক লিঙ্ক প্রয়োজন। তো আমি এখানে দেখুন ওয়েবসাইট লিঙ্ক আমি ক্লিক করলাম, কপি করলাম। কপি করার পর আমি এখানে নিয়ে এসে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। আমার এখন অ্যাড্রেস প্রয়োজন। তো আমি আবার ওয়েবসাইটে আসলাম। এসে আমি যে অ্যাড্রেসটি কপি করলাম। কপি করে আমি আবার এক্সেল শীটে আসবো। এসে আমি অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে
আমার এখন প্রয়োজন হচ্ছে জিপ কোড। তো আমি জিপ কোড দিলো, আমি আবার ওয়েবসাইটে আসলাম। এসে দেখুন আমার এই জিপ যে জিপ কোডটি রয়েছে আমি এটি কপি করব, কপি করে আমি আবার এক্সেল শিটে আসব। এক্সেল শিটে এসে আমি এখানে জাস্ট পেস্ট করে দেব। আমি আবার এখন আমার দরকার হচ্ছে ইমেল অ্যাড্রেসটি আমি কপি করব, কপি করে জাস্ট আমি যে এখানে পেস্ট করে দেব, আমি এটি ওয়েবসাইটে নিয়ে আসবো। কোডটি এখন আমার কন্ট্যাক্ট নাম্বারটি প্রয়োজন, আমি নাম্বারটি কপি করলাম। কপি করে আমি আবার চলে যাব এক্সেল শিটে, যে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেওয়ার পর আমি আবার চলে যাব, হচ্ছে ওয়েবসাইটে আসার পর আমি আবার ব্যাকে আসলাম। ব্যাকে এসে দেখো আমি এখন এটি ক্লিক করব, ক্লিক করার পর আমি এটি কপি করব, কপি করে আমি আবার এক্সেল শিটে আসব। এক্সেল শিটে এসে আমি এই জায়গায় এই যে পেস্ট করে দিলাম, করে দিয়ে আমি আবার ওয়েবসাইটে আসব। এসে আমি এই যে যে অ্যাড্রেসটি রয়েছে, আমি অ্যাড্রেসটি বা আমি ওয়েবসাইট লিঙ্ক আমি কপি করতে পারি। তো আমি ওয়েবসাইট লিঙ্কটি কপি করলাম, করে আমি আবার আসলাম। এসে আমি যে এখানে এসে পেস্ট করে দেব, পেস্ট করে দিয়ে আমি আবার ওয়েবসাইটে যাব। দেখুন আমি আবার ওয়েবসাইটে আসলাম। এসে আমার যে অ্যাড্রেসটি প্রয়োজন আমি অ্যাড্রেসটি কপি করব, কপি করার পর আমি আবার এক্সেল শিটে আসব। এক্সেল শিটে এসে আমি আবার এটি এই পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমার এখন জিপ কোড প্রয়োজন। তো আমি জিপ কোড নেওয়ার জন্য আমি এখানে আসলাম। এসে আমি জিপ কোডটি কপি করলাম, কপি করে আমি চলে আসব। আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমার এখন দরকার ইমেল অ্যাড্রেস। তো আমি ইমেল অ্যাড্রেসটি কপি করার জন্য আমি আসলাম ওয়েবসাইটে। এসে আমি এখানে ক্লিক কপি করলাম, কপি করে আমি চলে যাবো এক্সেল শিটে। এসে আমি জাস্ট এটি পেস্ট করে দেব, পেস্ট করে দেওয়ার পর আমার কন্ট্যাক্ট নাম্বারটি প্রয়োজন, আমার এখন কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে। তো আমি এই জায়গাতে জাস্ট কপি করলাম, কপি করে আমি এই যে কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করা রয়েছে এখন আমি এটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখুন আমি লং টাইম আর ভিডিও করব না, তো আমি এটি জাস্ট আমি এখানে ক্লিক করলাম, বা আমি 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 এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখুন আমি একদম 20 পর্যন্ত আমি নিয়ে নিলাম। দেখুন আমি ঠিক এটিও একই করব। তো আমি এটিও একই সিস্টেমে করার জন্য জাস্ট আপনাদেরকে কীভাবে সিম্পল তৈরি করবেন দেখানোর জন্য।
देखो ना मैं क्लिक करब क्लिक कर अपनारा अपनारा अवश्य खुजे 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 एक एक अफ साइटे ये बेर करें जस्ट वीडियो लॉन्ग करब ना बोले देखिए दीची तो देखो एरपर ये सजाबें देखिए देव पोर्टफोलिओ अवश्य सुंदर होते हो जो अपनी पोर्टफोलिओ सुंदर भावे सुंदर तैरि करते ना पारें तो हमें अपनी काज पाबें ना जॉब पाबें ना देखो कटे दीब कटे दिए शिकागो लिखल लेखार पर लास्ट पॉइंट नहीं आसब देखो हमारे शिकागो हो गए देखो हमें ये जिम कोड आम ये ठीक एकदम यूजफुल नहीं आसब देखो कमप्लीट हमें ये सेम करब स्क्रीन की कमप्लीट होते हो जो हमारे स्क्रीन की कमप्लीट हो तक बाहर बुझते पर हाँ देखो हमारे एखे देखे देखो हमें ये एक निल देखो हमार मन हे हमारे एखे किस तथ्य रही है देखो ये सैटे क्योंकि तथ्य नए बाहर मन करो तथ्य और इनफरमेशन तो देखो हमारे सुंदर एन एकटू अलाइनिंग कर दी जा तो सौंदर्य बढ़ान जो एक कलर दीब तो आसले कलर करब क्योंकि आसले एम कलर करब ना जा देखा जाए ना तो एखे देखो ये कलर की सिलेक्ट करी कलर की दिए दिल कलर की दिए दिलपर हमें एड्रेस क्लिक करब क्लिक करेंकटी कलर दिए देव हमारा अवश्य क्लिक करब क्लिक कर कलर क्लिक कर ल्लिक करारमें आर एखे क्लिक करब स्टेटे स्टेटे क्लिक करारमें चले जाब फिल कलर जे हमें देखो एखे जो कलर की रही है एखे दिए दिल प्रॉब्लम होच्छे এখানে আমার ফোন নাম্বার চলে আসছে আমি ফিরে দিব এটি দেওয়ার পর আমি এখানে ক্লিক করব ক্লিক করে জাস্ট আমি এই যে যে লেখাটি রয়েছে আমি এটি কপি করব কপি করে আমরা এই জায়গাতে পেস্ট করে দিব পেস্ট করে দিলাম एजेंसी नेम तो देखो हमारे एजेंसी नेम की हेटे गए थे ए एजेंट हमारे लिखते हो एजेंसी नेम ए एजेंट एजेंसी एजेंसी नेम लिखल एन एखे वेबसाइट लेखा रही है तो हमारे मिस्टेक होने आसार पर हमें ये लेखाटी कपि करब
কপি করে আমি এই যে এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে দেখুন আমার এখানে একটি কালার দিতে হবে, তো আমি এখানে আসলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটি সুন্দর কালার দেওয়ার কারণে দেখুন আমি খুব ডিপ হয়ে গিয়েছি, দেখা যাচ্ছে না। তো আমরা একটু অন্যরকম কালার দিই, দেখুন এখন পরিষ্কার দেখা যাচ্ছে লেখাটি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে একটু কালার দিয়ে দিলাম আরেক কালার। আমি এখানে ইমেল অ্যাড্রেসে আসলাম, আমি এই আমরা এখানে একটু ভিন্ন কালার দিতে যাচ্ছি, কালার দিয়ে দিলাম। এবং ফোন নাম্বারে আমি একরকম কালার দিতে যাচ্ছি, ফোন নাম্বারে কালার দিব হচ্ছে, আচ্ছা আমি ফোন নাম্বারে আমি এই কালারটি দিয়ে দিলাম। এখন আচ্ছা ফোন নাম্বারে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে আরেকটি কালার দিয়ে দিব, আচ্ছা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমার এখন পোর্টফোলিও অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমার ফুল স্ক্রিনটি একদম ফর্ম ফিল আপ পুরো সম্পূর্ণ হয়েছে, দেখুন এখন দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। তো আমার এই যে লেখাটি রয়েছে ডান সাইডে, আমার লেখাটি আমি একটু বড় করতে হবে আমাদের। তো আমি এখানে একটি কালার দিয়ে দিব, আমি এটি সেল কালারটি দিয়ে দিব হলো, আচ্ছা এই কালারটি দিয়ে দিলাম। দেখুন এখন আমি লেখাটি একটু বড় করব, বড় সাইজে করতে যাচ্ছি সব লেখাটি, আমি একটু বড় করব। আমি 12 দিয়ে দিলাম, 12 সাইজ, আমি সব জায়গায় 12 সাইজ দিয়ে দিব, আমি সব লেখাটি 12 সাইজ করে দেব। আপনারা অবশ্যই পোর্টফোলিও সুন্দরভাবে তৈরি করবেন, পোর্টফোলিও সুন্দরভাবে তৈরি না করলে আপনি কোনো কাজ পাবেন না এবং বায়ারে আর থেকে পছন্দ করবে না। অবশ্যই আমাদেরকে এমনভাবে পোর্টফোলিও তৈরি করতে হবে যে বায়ার আমাদের পোর্টফোলিও দেখে অনেক ভালো লাগে, যদি বায়ারে ভালো লাগে আমাদের পোর্টফোলিও দেখে তাহলে অবশ্যই বায়ার আমাদের কাজ দিবে। যদি বায়ার আমাদের কাজ দিয়ে পছন্দ না করে তাহলে বায়ার আমাদের কাজ দিবে না। দেখুন আমার এখানে কমপ্লিট হয়েছে, তো আমি এটি মিডিল নিতে পারি। তো মিডিল নেওয়ার জন্য আমি এই যে আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমি আমার সুন্দরভাবে স্কেল সাজানোর জন্য আমি সুন্দরভাবে একটি সাজিয়ে নিচ্ছি পোর্টফোলিওটা যাতে বায়ার দিকে পছন্দ করে। তো আমি দেখুন আপনি সময় নিয়ে করবেন, অনেক সময় নিয়ে করবেন, একদম সুন্দরভাবে করবেন। আশা করি আমার থেকেও আপনারা অনেক সুন্দরভাবে করতে পারবেন, অনেক বেশি সুন্দরভাবে করতে পারবেন আমি আশা করি আপনারা। তো আমি এটি একটু বড় করতে যাচ্ছি, দেখুন বন্ধুরা এখন আমাদের পোর্টফোলিওটা অনেক সুন্দর হয়েছে। এখন আমাদের এই পোর্টফোলিওটি লওয়ার জন্য আমার একটি স্ক্রিনশট দিতে হবে। তো এই স্ক্রিনশট লওয়ার জন্য আপনাদের একটি অ্যাপস প্রয়োজন হবে, লাইট স্ক্রিনশট। তো আপনি সেটি লওয়ার জন্য আপনি চলে যাবেন গুগলে, গুগলে যে আপনি এখানে সার্চ করবেন লাইট LLI, দেখুন লাইন, আচ্ছা লাইট শট চলে আসছে। আমি এখানে ক্লিক করলাম, দেখুন আমার লাইট শটটি চলে আসছে। তো এখন আমি এখানে লাইট স্ক্রিনশট আমি এখানে ডাউনলোডে ক্লিক করব, ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখান থেকে আপনি উইন্ডোজ এখানে ক্লিক করবেন বা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনার কম্পিউটারে যে বিটের রয়েছে 32 বিট বা 32 বিট বা 64 বিট আপনি এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার এই যে এখানে যে অপশান রয়েছে এখানে আসবে, আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন আমার এখানে চলে আসছে স্ক্রিনশটটি, লাইট স্ক্রিনশট। তো আমি এটি ক্লিক করব, ক্লিক করার পর দেখুন আমার স্ক্রিনটি অলরেডি ইয়ে করে নিয়েছে। তো আমি এটি জাস্ট উপর থেকে একদম নিচ পর্যন্ত আমি এটি স্ক্রিনটা নিয়ে নিলাম, দেখুন স্ক্রিনটি নিলাম। একটু প্রবলেম হচ্ছে, তো দেখুন আমি এটি জাস্ট ধরে আমি এটি বড় করে নিলাম। এরপর
আমি এই যে এখানে একটি দেখুন এখানে একটি এই যে এখানে কাটতে দাগবেন সেভ কন্ট্রোল এস এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এরপর আপনি এখানে যে জেপিজি বা পিএনজি দেখুন আমাদের একটি ফরম্যাট রয়েছে পিএনজি জেপিজি বিএমপি আপনি এরপরে সিলেক্ট করার পর ফরম্যাটটি সিলেক্ট করার পর আপনি এই যে এখানে সেভ অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার এটি সেভ হয়ে যাবে তো এভাবে আপনি ডাটা এন্ট্রির জন্য একটি পোর্টফোলিও তৈরি করতে পারবেন এবং আকর্ষণীয়ভাবে অনেক সুন্দরভাবে তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব যে ওয়েব রিসার্চ কীভাবে করবেন ওয়েব রিসার্চের কাজ কী এবং ওয়েব রিসার্চটি কী কী কালেক্ট করতে হয় ডাটা কীভাবে কালেক্ট করতে হয় আমি সম্পূর্ণটি দেখাবো তো নেক্সট ভিডিওতে আপনার